আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিটা হচ্ছে কলিজা ভুনা রেসিপি। তো ফার্স্টে যে আমি গরম পানির ভিতরে কলিজাটা অ্যাড করেছি, এটা আপনাদের জন্য একটা টিপস। তো গরম পানির ভিতরে অ্যাড করার পর এখন আমি কিছু হলুদ অ্যাড করব। দেখতে পাচ্ছেন ময়লাগুলো ভেসে উঠছে। এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস। আশা করি টিপসটি আপনাদের উপকারে আসবে। আমরা মাংসের সাথে অনেক সময় রান্না করে খেয়ে থাকি, আসলে আমরা তো বুঝতে পারি না যে এর ভিতরে কত ময়লা থাকে। দেখতে পাচ্ছেন ময়লাটা পুরোটাই ভেসে উঠছে। তো আমি একটা বলক উঠায় নিচ্ছি। বরফটা উঠে নেওয়ার পরেই হচ্ছে আমি এটা আর কি ঢেকে নেব। ঢেলে নিয়ে হচ্ছে সুন্দর করে আবার ক্লিন করে নেব। তো আমার এটা সুন্দর করে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো এটা বড় বড় সাইজ ছিল, এটাকে আমি আর একটু টুকরা করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার এই যে রসুনের পেস্ট, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা, মরিচ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, গোলমরিচ, তেল, যে মশলাগুলো লাগে আমার সমস্ত মশলাগুলো এখানে আছে। তো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি কিছু আমার পরিমাপ মতো আমি তেলটা অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু পেঁয়াজ এখানে অ্যাড করেছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এভাবে করে যে আমি মশলাটা অ্যাড করতেছি। ফার্স্টে যে তেজপাতা অ্যাড করেছি, তারপর দারুচিনি। তো এখন আমি একসাথে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিব। এই যে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে নাড়িয়ে নিতে হবে, আর বারবার করে নাড়াইতে হবে যাতে লেগে না যায়। এখন তুলে রাখা আমি যে পানি ঝরিয়ে নিয়েছি, এখন কলিজাটা আমি অ্যাড করে দিয়েছি। এটা সুন্দর করে এখন আবার নাড়িয়ে নিতে হবে। তো আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনি দিয়ে এটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো ফিরে এসেছি কিছুক্ষণ পর। তো নিচ দিয়ে একটু হালকা লেগে গেছে, তো নো প্রবলেম, আমি এটা সুন্দর করে আবার নাড়িয়ে নিচ্ছি। এখন ঘন ঘন একটু নাড়িয়ে নিতে হবে। এখন আমি এই যে এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করেছি। অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে। আমি 2 কাপ গরম পানি ইউজ করেছি। এটা ডিপেন্ড করবে আপনি আপনার হচ্ছে কলিজা আপনি কতটুকু রান্না করছেন এরপরে ডিপেন্ড করবে। আর সেই তুলনায় আপনি বেশি দিবেন না কম দিবেন সেটা আপনি ভালো বুঝবেন। তো আমি আমার পরিমাণ মতো এটা অ্যাড করেছি। তো আবারও ঢাকনি দিয়ে এটা ঢেকে দিলাম। ফিরে এসেছি কিছুক্ষণ পর। তো পানিটা কিন্তু শুকিয়ে গেছে কিছুটা। তো আমি এটাকে পুরাটাই শুকিয়ে নেব। তো এটা কিন্তু পুরাটাই শুকিয়ে গেছে। আমার কষিয়ে নেওয়া যেহেতু হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঝোলের জন্য যে পানিটা রাখবো এটা আমি ভুনা ভুনা করব। তো এখানে আমি 1 কাপ পানি গরম পানি অ্যাড করেছি। আপনারা কতটুকু ঝোল রাখবেন সেটা অনুপাতে পানিটা অ্যাড করবেন। তো
তো আমি এখানে একদম ভুনা ভুনা করব, এই জন্য আমি 1 কাপ দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এখন আমি এলাচ আর হচ্ছে জিরাটা টেলে তারপর মানে পাউডারের মতো করে এটা অ্যাড করেছি। স্মেলটা অনেক ভালো আসবে, এই জন্য খেতেও কিন্তু অনেকটা টেস্টি এনে দিবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। যারা অলমোস্ট আমার চ্যানেলটি ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিজিট করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করবেন, আমার পাশে থাকবেন। যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া রইল। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।